নোংরা হাঁসগুলো ফেলে দেই। হ্যাঁ বোন, দেখো হাঁস। ভাই হাঁসগুলো একা ঘর বাড়ি নেই, তাদের আমাদের কিছু করা উচিত। কিন্তু বাড়িতে হাঁস পালন করলে ঘর নোংরা হয়ে যায়। ভাই আমরা হাঁসগুলো বাড়িতে নিয়ে পালন করব, কিন্তু মা তো দিবে না। মাকে বলবো না, চলো আমরা হাঁসগুলোর জন্য ঘর বানাই। চলো হাঁসগুলো নিয়ে যাই। হ্যাঁ হুশ, হ্যাঁ হুশ। এগুলো দিয়ে একটি বিদেশি ব্র্যান্ডের ঘর বানাতে হবে। তোমরা বিছানা থেকে নেমে যাও। হুশ হুশ হুশ। কাঠগুলা লাগিয়ে দিলে ঘর বানানো প্রায় শেষ। আল্লাহ, বাচ্চাটি কত কিউট। ভাই ঘরটি বানাতে কতক্ষণ লাগবে? দেরি হলে মা এসে দেখে ফেলবে। এটা খুব শীঘ্রই ঠিক হবে। আমি হাঁসগুলোর সাথে খেলা করি, তুমি ঘরটি বানাও। কিউট হাঁসের বাচ্চা, না লুকায় আমার কাছে আসো, আমার কাছে আসো। এখানে রাখুন। আচ্ছা। হ্যাঁ, ঘরের মধ্যে কিসের আওয়াজ দেখি তো? এই তোমরা ভাই বোন কি করতেছো? সারা ঘর নোংরা কেন? আরে এইগুলা কি? মা এখানে কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট পার্টের জন্য কমেন্টে জানান।